কিরে বুড়ো, তুই কি একটা অ্যান্ড্রয়েড সেট কিনতে পারিস না? এই বাটন সেটে কতদিন আর ছবি দেখবি? এই দেখ আমার কত সুন্দর অ্যান্ড্রয়েড সেট, আর এটার মধ্যে কত সুন্দর ছবি স্পষ্ট ভাবে দেখা যায়। ও মা, সত্যি তো ছবিটা অনেক সুন্দর দেখা যায়। হাত ছড়া বুড়ো, তুই আমার সেটে হাত দিচ্ছিস কেন? আর এই তোর বাটন সেট যেন আর না দেখি কখনো, খেত কোথাকার। আরে দাদু, তুমি মন খারাপ করো না, আমি সব দেখেছি। আজকে ওই চেয়ারম্যানের মেয়েটা তোমাকে অপমান করে গেছে। আমি বুঝি না কিছু। চেয়ারম্যান চাচা আমাদের সাথে কত সুন্দর কথা বলে যায়, আর তার মেয়েটা হয়েছে একদম উল্টো। আসলে বাপের অনেক টাকা তো, এই জন্য গরিবদেরকে যখন তখন যে কোনো জিনিস নিয়ে অপমান করে। মাটির ব্যাংকে কিছু টাকা জমিয়েছিলাম নিজে একটা ফোন কিনবো বলে, কিন্তু চেয়ারম্যানের মেয়ে যা অপমান করে গেল দাদুকে, এর জন্য দাদুকে একটা নতুন ফোন কিনে রেডিও সিস্টেম করে দিলাম। দেখো তো বন্ধুরা, কাঠ দিয়ে রেডিওটা কি সুন্দর হয়েছে। আর তোমরা যারা দাদুকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। এই দেখো দাদু, তোমার জন্য কাঠ দিয়ে রেডিও বানিয়েছে। এখন থেকে এটার ভিতরে অনেক ভালো করে ছবি দেখতে পারবে। আর এটা থেকে চেয়ারম্যানের মেয়ে অনেক হিংসা